আগের ভিডিওতে যেরকমটা বলেছিলাম, এদিকে যাতায়াত ব্যবস্থা তেমন একটা ভালো না। তো রাতে আমরা যাবার সময় একটা টোটো দেখতে পেয়েছিলাম। টোটো কাকু বলেছিল হ্যাঁ, বিয়েবাড়িতে আমাদের ছেড়ে দেবে। তাই এই গরমের মধ্যে আর আমাদের হেঁটে হেঁটে কষ্ট করে যেতে হয়নি, আমরা টোটো করেই বিয়েবাড়িতে গিয়েছিলাম। এসেই দেখি বিয়ে শুরু হয়ে গেছে। যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তাই বিয়েটা অনেক আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, আর আমরা অনেকটা লেটে গিয়েছিলাম। তো ভিতরে অনেক ভিড় থাকায় বিয়ের কারণে আমি ভিতরে যাইনি, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর করবি গিয়ে ভিডিও বানাচ্ছিল, বউ বিয়ের ভিডিওটা। আমাকে একা বাইরে দাঁড় করিয়ে রেখে ও বিয়ে দিয়ে তবে একেবারে ফিরলো। তারপর আমরা ফুচকা খেতে এসেছিলাম। এই গরমের মধ্যে আমার ফুচকা খেতে ভালো লাগছিল না, তাই করবি একা একাই ফুচকা খাচ্ছিল। তারপর শরবতের স্টলে গিয়েছিলাম, সেখানে আমি দুটো শরবত নিয়েছিলাম আমাদের দুজনের জন্য। অল্প কিছু খেয়ে আমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। বিয়ে তো হয়েই গেছে আর কি। ওইদিকে বরযাত্রীর লোকেরা নাচছিল। দুপুরবেলা ফার্স্ট খেয়েছিস? পাকার হা খাবো বলে এসেছি, এত ভিড় আমাদের দাঁড়ানোর কোনো চান্স নেই। কোনটাই দেখি না কি অবস্থা। এরই নাম গরমকাল, আর আজকে ভীষণ ভীষণ গরম। সব লোকের অবস্থা নিচু হতে পারিনি, শাড়ি পরেছি, সারাক্ষণ ফোনে ব্যস্ত। আর এই গরমে এত মেকআপ করেছি, এত মেকআপ ভীষণ মেকআপ। কে করে, কে এত মেকআপ করে রে ভাই গরমে? এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আমরা প্রায় 2 ঘন্টার ওপর 2 ঘন্টার ওপর দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত কিছু একটা করে উঠতে পারিনি, তাই তো? এই যে খাবারের জন্য লাইন দিয়েছে, প্রচুর ভিড়। এই লোকটা হচ্ছে খাবারের লাইন। ও এমনি বিয়ে বাড়িতে এসেছে, আর এ খাবারের জন্য লাইন দিয়েছে। সকাল থেকে এসে খাবারের লাইন দিচ্ছে, বিকেলে শুধু খেতে এসেছে। এই গালাটায় আমি নেই। প্যান্ডেলে ঠাকুর দেখতে গেলে এত ভিড় হয় না। এটা ভিডিও ঢুকছে, ঠাকুর দেখা যাবে এবার। মারামারি করে আমরা খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফিরছি। অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু ভীষণ ভিড় ছিল খাবার ওখানে, অনেকক্ষণ ধরে লাইন দিতে হয়েছিল। তো অবশেষে আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ তোকে নিয়েছি নে। আসার সময়তে টোটো করে আসতে পারলেও ফেরার সময় কিন্তু পুরো আমাদের হেঁটে হেঁটেই ফিরতে হয়েছিল। আর চারিদিকটা দেখুন কত অন্ধকার। আর আমিই ওকে বলেছিলাম আমার মুখে লাইট মারতে, তার জন্য অনেক বকাও খেলো।